সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি আমি এর আগেও দিয়েছিলাম, তো তোমাদের আবার বারবার রিকোয়েস্ট আসছে আরেকবার পার্ট 2 এর জন্য। তো তাই তোমাদের রিকোয়েস্টও আমি ফেলতে পারি না। তোমরা আমার বন্ধু, এত ভালোবাসো আমাকে, এত সাপোর্ট করো, তো তাই আরেকবার নিয়ে চলে এলাম। তোমরা প্লিজ লাইক দিয়ে সবাই ভিডিওটি ভিডিওটি হলো উবাসি को माउथ में होल्ड करके रखने की চ্যালেঞ্জ। তো চলো চলে এসেছি সেই ভিডিওটি নিয়ে। মানে হাইটাকে মুখের ভেতরেই রাখবো, মুখ থেকে বার করব না, তো মুখের ভেতরেই চেপে রাখতে হবে। তো চলো, খুবই মজাদার একটি ভিডিও, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো দেখি চেষ্টা করি পারি কিনা। এমনিতেই শরীরটা খারাপ, তো তারপর স্নান করেছি, তো দেখি হাই ওঠে কি না। এর আগের বারটা বই পড়তে পড়তে করেছিলাম, বই পড়লে হাইটা ওঠে। তো এবারটা দেখি শুধুই ট্রাই করি। চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা আজ আর পারছি না, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। তো চলো এখানে ভিডিওটি শেষ করছি, তোমাদের সবাই ভালো থেকো।